ইন্টারমিটেন্ট ফাস্টিং যখন করছো 11টার সময় শোবে রাতে, তার ঠিক 5 থেকে 6 ঘন্টা আগে, ধরুন যে বিকেল 5টা বা 6টা নাগাদ এই সময় লাস্ট মিলটা করা উচিত, লাস্ট মিল খাওয়া উচিত। এবং এই শেষ খাবারে প্রোটিনের পরিমাণটা বেশি থাকা দরকার, তার সঙ্গে হেলদি ফ্যাট থাকা দরকার এবং কার্বোহাইড্রেট একদমই কম থাকা দরকার, যার ফলে ডিপ কিটোসিসে খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়। আরও একটা ব্যাপার, এই ঘুমানোর পরে, ঘুম থেকে ওঠার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু ফাস্টিংটা ব্রেক করবে না। ঘুম থেকে ওঠার পরে তারও 3-4 ঘন্টা পরে, 5 ঘন্টা পরে, তারপরেই ফাস্টিংটা ব্রেক করে খাবার খাবে। কারণ এই ঘুম থেকে ওঠার পরে 3-4 ঘন্টা ওই সময় কি হয়, আরো বেশি কিটোন প্রোডাকশনটা হবে, ফ্যাট বার্নিংটা আরো বেটার হবে এবং ইন্টারমিটেন্ট ফাস্টিং এর রেজাল্টটা অনেক বেশি এফেক্টিভ ভাবে পাবে।